ইমোতে যেভাবে যে কোনো গান অথবা রিংটোন সেট করব। হ্যালো ভিউয়ার্স, দেশে বিদেশে টিভিতে, কম্পিউটার, ট্যাবলেটে, মোবাইলে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই JRN টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো এই সব ভিডিও শুরু করার আগে সবসময় যা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, ভিডিওটির একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওতে যাই। ইমোতে যেভাবে যে কোনো গান অথবা রিংটোন সেট করব, এটা আমরা অনেকেই জানি না। আমরা সবসময় ইমোর যে অরিজিনাল রিংটোনটি আমরা এটাই দিয়ে থাকি। তো চলুন দেখিয়ে দিই। আমরা প্রথমে যাব আমাদের ইমোতে। এখানে যাওয়ার পর আমি প্রোফাইলসের উপর ক্লিক করব, তারপর সেটিংয়ের উপরে ক্লিক করব। এরপরে আমি আমার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি কল এখানের মধ্যে ক্লিক করব। দেখুন লেখা আছে রিংটোন, আমি এখানে ক্লিক করব। তারপরে আমার এখানে লেখা আছে দেখুন মিউজিক অন, আমি এইখানে ক্লিক করব। তারপরে যে কোনো একটি গান আমি এখান থেকে সিলেক্ট করব। আমি এই গানটি সিলেক্ট করলাম। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার অলরেডি রিংটোনটি সেট হয়ে গেছে। তো ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। Subscribe now